কবিতার বিদ্রোহ, কবি আফম আফজাল হাসান। সময় এবং বাস্তবতার অজুহাতে কবিতাও এখন বিদ্রোহ করে। বানান ভুল হয় ছন্দ, কবির সাথে কবিতার এখন মহাদ্বন্দ্ব। অথচ অফুরন্ত ভালোবাসা ছিল দুজনার। কবিতা হয়তো জানে না, দোলান লিখতে গিয়ে কবি হাজার রাত নির্গম থেকেছে। শব্দের খেলায়, ছন্দের মেলায় বার হেরে গিয়ে পাতার পর পাতা ছিঁড়েছে। কাটাকাটি করেছে শত শত লাইন, অহেতুক অর্থহীন শব্দ নিয়ে রাতের পর রাত খেলা করেছে। কিচ্ছু লেখা হয়নি ভেবে ভীষণ হতাশ হয়ে বহুবার কবিতাকে আগলে রেখেছে বুকের গহীন অরণ্যে। অনন্তকাল ধরে বুকের গভীরে চিতার মতো জ্বলছে কবিতা। বিদ্রোহ করে বারবার কবিতা বুকের ভেতর থেকে ফিনকি দিয়ে বেরিয়ে আসতে চায়। এই তো সেদিন কবিতার বিদ্রোহে কবির বুকে প্রচণ্ড ব্যথা শুরু হলো। কি যে ভীষণ কষ্ট হয়েছিল সেদিন। কবিতা হয়তো জানে না কবির হৃদয়ের সবটুকু জায়গা জুড়ে শুধুই কবিতার বসবাস। অথচ কবিতার হৃদয়ের আকাশে কবির এতটুকু জায়গা নেই। কবি পরাধীন, পরাভূত। কবির মহাকাশ জুড়ে শুধুই বজ্রপাত, এক ফোঁটা বৃষ্টি নেই। কবির বুকের জমিন এখন তপ্ত মরুভূমি, এক ফোঁটা জল নেই তৃষ্ণা মেটাবার। দু চোখে জল নেই, আলো নেই, চারিদিকে শুধুই অন্ধকার। শুকনো হৃদয়ে গিটারের তারে কবি এখন কবিতার ছন্দ খোঁজে। বুকের সমস্ত জমিন ফেটে চৌচির, খা রুদ্রে কবির হৃদয়ে ভীষণ তৃষ্ণা। এক ফোঁটা জল কিংবা এক ফোঁটা বৃষ্টির ভীষণ প্রয়োজন। অথচ কবিতার হৃদয়ের সবটুকু আকাশ জুড়ে শুধুই বিদ্রোহের গণঘটা। বিদ্রোহের জ্বলন্ত আগুনে কবির হৃদয় পুরে ছাই হয়ে যায়। তবু কবিতা আর কবিতারা ভালো থাক।